আমার আজকে রুবেল হোসেন হওয়ার পিছনে যে মানুষটার অবদান আমার কাছে অন্যরকম। তিনি আমার প্রিয় কোচ, আমার শ্রদ্ধেয় সরোয়ার ইমরান স্যার। যে উইকেটে একসময় গতির ঝড় তুলতেন, সেই উইকেটের পাশেই নিঃশব্দে এসে বসলেন রুবেল হোসেন। পরম মমতায় ছুঁয়ে দেখলেন সেই মাটি, যা তাকে বিশ্ব দরবারে বাংলাদেশের পক্ষে সুনাম এনে দিয়েছিল। গত 15 এপ্রিল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেও 20 এপ্রিল মিরপুর দেখল আগ্রাসী রুবেলের আনুষ্ঠানিক বিদায়। রুবেল হোসেনের কথা উঠলে প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে 2015 সালের অ্যাডিলেড ওভালের মাঠ, ইংল্যান্ডের বিপক্ষে সেই বাঁচা মরার ম্যাচ। সতীর্থের বিদায়ী অনুষ্ঠানে তাসকিন আহমেদ বলেন, সেই কঠিন পরিস্থিতিতে পরপর 2 বলে 2 উইকেট নিয়ে অসম্ভবকে সম্ভব করেছিলেন রুবেল। সেদিন 4 উইকেট নিয়ে ইংল্যান্ডকে বিশ্বকাপ থেকে বিদায় করে বাংলাদেশকে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনালে তুলেছিলেন তিনি। উইকেট পাওয়ার পর সেই বুনো উল্লাস আর অদৃশ্য শিকল ভাঙার দৃশ্য এখন তার কাছে স্মরণীয় স্মৃতি। তবে নিউজিল্যান্ডের সঙ্গে রুবেল হোসেনের সম্পর্কটা যেন একটু বেশি গভীর। তার ক্যারিয়ারের সেরা 2টি ওয়ানডে পারফরম্যান্সই এসেছে এই কিউইদের বিপক্ষে। 2010 সালে কাইল মিলসের স্ট্যাম্প উড়িয়ে নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার ম্যাচে 25 রানে 4 উইকেট নিয়েছিলেন তিনি। আর 2013 সালে সেই মিরপুরেই হ্যাট্রিক সহ 26 রানে 6 উইকেট নিয়ে গড়েছিলেন ইতিহাস, যা এখনও ওয়ানডেতে যৌথভাবে বাংলাদেশের সেরা বোলিং রেকর্ড। কাকতালীয়ভাবে 2021 সালের 1 এপ্রিল অকল্যান্ডে নিউজিল্যান্ডের বিপক্ষেই তিনি খেলেছিলেন ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচ। 2009 সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে অভিষেকে 4 উইকেট নিয়ে শুরু হয়েছিল রুবেলের পথ চলা। পেসার হান্ট থেকে উঠে আসা এই বোলারের পেছনে সবচেয়ে বড় অবদান ছিল কোচ সরওয়ার ইমরানের, তাই বিদায় বেলায় কোচকে স্মরণ করেন কৃতজ্ঞ চিত্তে। 104 ওয়ানডেতে 129 উইকেটের মালিক রুবেল সাদা পোশাকে বা টি-20তে হয়তো তেমন প্রভাব ফেলতে পারেননি, কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু এনে দিতে তিনি ছিলেন অধিনায়কের বড় ভরসা। উইকেট পেয়ে বুনো উল্লাসে মাতা সেই পেসার আজ আড়ালের নায়ক হয়েই বিদায় নিলেন। হয়তো ঘরোয়া ক্রিকেটে আবারও দেখা যেতে পারে সেই স্লিঙ্গিং অ্যাকশনের চিরচেনা রুবেলকে, কিন্তু লাল সবুজের জার্সিতে উইকেট পাওয়ার পর সেই বাঘের মতো গর্জন আর দেখা যাবে না। রোহান আদনান, প্রথম আলো।